আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH মেডিসিন অ্যান্ড হেলথ টিপস থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লেবু খাওয়ার উপকারিতা কী। চলুন জেনে নিই লেবু আমাদের জন্য কত প্রয়োজন। বাঙালি খাবারের সাথে এক টুকরা লেবু থাকবে না এমনটা যেন হওয়ার নয়। লেবু যেমন সহজলভ্য তেমনি এর গুণেও শেষ নেই। প্রতিদিন লেবুর রস খাওয়ার উপকারিতা অনেক। লেবুতে রয়েছে ভিটামিন সি, আবার গৃহস্থলীর বিভিন্ন সমস্যা দ্রুত সমাধান করে লেবু। সাধারণ সর্দি কাশি থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত প্রতিরোধ করে লেবু। লেবুর উপকারিতা: লেবু ভিটামিন সি অ্যান্টিসেপটিক এর কাজ করে ও ঠান্ডা লাগা প্রতিরোধ করে। সামান্য গরম পানিতে লেবুর রস পরিপাক প্রক্রিয়াকে কার্যকর করে এবং লিভারকে রাখে সুস্থ। লেবুর খোসা শুকিয়ে গুঁড়ো করে ব্যবহার করা যায় গোসলের সময়। গরমে শরীরকে ঠান্ডা করবে। এছাড়া এ গুঁড়ো মাথা ব্যথা দূর করবে। ব্রণে লেবুর রস দিলে ব্রণ দূর হবে ও নতুন ব্রণ উঠতেও বাধা প্রদান করবে। লেবুর ভিটামিন সি ক্যান্সার কোষ গঠন প্রতিরোধ করে। লেবু বুক জ্বালা প্রতিরোধ করতে ও আলসার সারাতে সাহায্য করে। লেবু ওজন কমাতে সাহায্য করে। শরীরের ভিতরে টক্সিন দূর করে পুরো শরীরকে পরিষ্কার রাখে। রক্ত পরিশোধন করে। শ্বাসনালী ও গলার প্রদাহ সারাইতে সাহায্য করে। লেবু আর্থ্রাইটিসের রোগীদের জন্য ভালো। লেবুর খোসার উপকারিতা: চলুন জেনে নিই লেবুর খোসার উপকারিতা কী। লেবুর খোসায় রয়েছে পেকটিক, ক্যালসিয়াম, ভিটামিন সি, ফাইবার ও খনিজ। বাজে কোলেস্টেরলকে কমায়। এর মধ্যে পটাশিয়াম থাকার কারণে রক্তচাপ স্বাভাবিক রাখতেও সাহায্য করে। লেবুর খোসায় থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুর খোসা ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য লেবুর খোসা বেশ কার্যকর। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি হাড়ের স্বাস্থ্যকে ভালো রাখে। লেবুর খোসা মুখের বা কনুইয়ের কালো দাগ, বলিরেখা, বার্ধক্য ছাপ দূর করতে সাহায্য করে। লেবু ও গরম পানির উপকারিতা: ঘুম থেকে উঠে খালি পেটে গরম পানি লেবুর রস মিশিয়ে খেলে দেহের পিএইচ এর ভারসাম্য ঠিক থাকে, ফলে দেহের কর্মদক্ষতা বৃদ্ধি পায়। প্রতিদিন সকালে হালকা গরম পানিতে লেবুর রস মিশিয়ে খেলে সারাদিনে হজম শক্তি ভালো থাকে। দেহের হরমোনকে সক্রিয় রাখে ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। লেবুর শরবতের উপকারিতা: ওজন কমায়। লেবু ওজন কমাতে ওষুধের চেয়েও বেশি কার্যকরী। বাড়তি ওজন কমাতে ওষুধের চেয়ে লেবুকে বেশি প্রাধান্য দিতে হবে। লেবু শরীরের অতিরিক্ত চর্বি জমতে দেয় না। ক্যান্সার প্রতিরোধ করে। লেবুতে ভিটামিন এ, সি, ই, বিটা ক্যারোটিন পাকস্থলী, মলদ্বার, স্তন, জরায়ু, লিভার, ফুসফুস ও অগ্ন্যাশয়ের ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে। পিত্তথলির পাথর দূর করে। পিত্তথলির চর্বি জাতীয় খাবার হজমে সাহায্য করে। লেবুর রসে রয়েছে চর্বি বিরোধী উপাদান যা চর্বিকে গলাতে সাহায্য করে। এছাড়া পিত্তথলির পাথর দূর করতে দরকার উচ্চ ফাইবার বা আঁশযুক্ত খাবার, যা লেবুর মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে। ঠান্ডাজনিত রোগ উপশম করে।
কুসুম গরম পানির সাথে লেবুর রস ও মধু মিশিয়ে চায়ের মতো খেতে পারেন। অল্পতেই সর্দি, কাশি ও গলা ব্যথা দূর হয়ে যাবে। ক্লান্তি দূর করে। এক গ্লাস লেবুর শরবত নিমিষেই ক্লান্তি দূর করে। তাছাড়া মানসিক চাপ ও দুশ্চিন্তা দূর করে লেবু। লেবু দিয়ে রূপচর্চা। মুখে ব্যবহার। লেবু ভিটামিন সি ত্বক ভালো রাখতে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ত্বকের ক্ষয় দূর করে এবং বয়সের ছাপ পড়া থেকে রক্ষা করে। গরম ও ঘামের কারণে হওয়া তৈলাক্ত ভাব কমায়। মাথায় ত্বকে ব্যবহার। লেবুর অ্যান্টিসেপটিক ও প্রদাহরোধী উপাদান মাথার ত্বক পরিষ্কার করে, খুশকি ও রুক্ষতার বিরুদ্ধে কাজ করে, চিটচিটে ভাব কমায়, ফলে খুশকি দূর হয়। মাথার ত্বক পরিষ্কার করতে অ্যালোভেরা জেলের সাথে লেবুর রস মিশিয়ে চুলের গোড়ায় ব্যবহার করুন। 20 মিনিট অপেক্ষা করে শ্যাম্পু করে নিন। কন্ডিশনার ব্যবহার করুন, এতে খুশকি দূর হবে, পাশাপাশি চুলের গোড়া শক্ত হবে, চুল পড়া কমবে। কালচে ভাব দূর করতে সাহায্য করে। অনেকের কালচে কনুই ও হাঁটুর সমস্যা আছে। এই দাগ দূর করতে এসব জায়গায় লেবু ও লবণের মিশ্রণ ঘষে নিন। ভালো ফলাফলের জন্য সপ্তাহে 2-3 বার লেবু ও লবণের মিশ্রণ আক্রান্ত স্থানে ব্যবহার করুন, সমাধান হয়ে যাবে। দেখবেন কালচে ভাব দূর হবে। ঠোঁটে ব্যবহার। গরমকালেও ঠোঁট হতে পারে শুষ্ক ও মলিন। এই সমস্যা দূর করতে লেবুর রস ও লাল চিনি মিশিয়ে স্ক্রাব তৈরি করে ঠোঁটে লাগান। লেবু ও চিনির সংমিশ্রণ ত্বকের মৃত কোষ দূর করতে কার্যকর। দাঁতে ব্যবহার। ঝলমলে হাসির জন্য চাই ঝকঝকে দাঁত, সাদা দাঁত। সাদা দাঁত করতে লেবুর তৈরি হোয়াইটেনিং প্যাক বেশ কার্যকর। লেবু দিয়ে ওজন কমানোর উপায়। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যালোরি ক্ষয় করতে সাহায্য করে। প্রতিদিন সকালে লেবু মিশ্রিত বিভিন্ন পানীয় পান করলে অতিরিক্ত মেদ দূর হবে। মেদ কমাতে লেবু কিভাবে খাবেন? লেবু পানি। একটি লেবু অর্ধেক করে কাটুন। 1 গ্লাস পানিতে লেবুর রস মিশিয়ে প্রতিদিন সকালে পান করুন। এটি দিনে যে কোনো সময় পান করতে পারেন। মধু ও লেবু। 1 গ্লাস কুসুম গরম পানিতে 2 চা চামচ লেবুর রস, 1 চা চামচ মধু মিশান। সকালে খালি পেটে পান করুন, এতে দ্রুত ওজন কমবে। পুদিনা পাতা ও লেবু। 1 গ্লাস কুসুম গরম পানিতে 2 চা চামচ লেবুর রস, কয়েকটি পুদিনা কুশি মেশান। পানীয়টি প্রতিদিন পান করুন। স্বাদ বাড়াতে মধু যোগ করুন। শসা ও লেবু। লেবু ও শসা একসাথে 1 গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন সারা রাত। পরদিন সকালে পান করুন। শসায় থাকা পটাশিয়াম হজমের গণ্ডগোল দূর করে। আদা ও লেবু। আদা ও লেবু মিশ্রিত পানীয় নিয়মিত পান করলে বাড়তি মেদ দূর হবে। লেবু চা। দিনে 2 বার লেবু চা পান করুন। 1 কাপ গ্রিন টিতে 2 চা চামচ লেবুর রস, সামান্য আদা মিশিয়ে পান করুন। চাইলেই মধু যোগ করতে পারেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের লেবুর উপকারিতা জানালাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।